we all started in Bangladesh, organized by Computer Science and Engineering Department, Southeast University. I, Mohammad Dossip Alam, a lecturer, Department of Physics, am delighted to welcome our respected guests and students on behalf of our department. Today, we are deeply honored to have among us respected Professor Dr. Mahbubur Rahman Saeed of Department of Information Systems and Technology, Minnesota State University, Mankato, as our chief guest of this occasion. And Honorable Professor Dr. N. Kaisipa, Department of CEC, Bangladesh University of Engineering and Technology, as our special guest. Also, our respected Professor Dr. Mohammad Humayun Kavichol, Pro Vice Chancellor, Southeast University, as our guest of honor. And then Honorable Professor Dr. Anwar Hussain, our Vice Chancellor, Southeast University, as our chairperson of this session. And our Honorable Dean of the Science, School of Science and Engineering, Professor Syed Fakhrul Hasan. We are also graced by the presence of our Dean, School of Arts and Social Sciences, Chairman of Department of Architecture, Chairman of Department of Islamic Studies, Chairman of Electrical and Electronic Engineering and Electronic and Telecommunication Engineering, and Chairman of Department of Computer Science and Engineering. Thank you. May I please request our respected Vice Chancellor, Professor Dr. Anwar Singh, to take his seat at the stage along with our honorable guests. Thank you. Audiences are requested to keep their cell phone on silent mode, please. I would like to request Mr. Habibullah, Faculty of Islamic Studies Department, to recite some verses from the Holy Quran. Ah!
I would like to request our Honorable Chairman, Mr. Shire Mansoor, to present his welcome address of this seminar. One who have mediocre contest performance but excellent in research,
A very small group excels in problem setting instead of doing conventional research. A group has mediocre contest performance but join the industry. So I think many excellent undergraduate research is done in Bangladesh has come to contestants turned researchers. So Bhargava sir has double role to play here. At present, CSC and BBA makes more than 50% of the students of private universities. And on that stage you can see together two people who play pivotal role in bringing CSC and BBA in Bangladesh. Just in case you don't know that our Vice Chancellor was the pioneer in introducing BBA program in Bangladesh in 1987. So we want to hear from you as well on that experience. Now as it is a seminar of not of knowledge but of passion, so I would say something is Bangla. আপনার ছাত্রকে স্টুডেন্ট অবস্থায় সকালবেলা একটু শুনলেন যে প্যাক ওয়াজ স্যার ফোন করে আপনাকে খুঁজছেন তো আপনার কেমন লাগবে আপনার কেমন লাগবে জানি না তো আমি এটা প্রায়ই বাসায় হতো আর কি অনেক কথাতে স্যার ফোন করে আমাকে খুঁজছেন তো আমি তো আকাশে ভাসতাম আর কি যে ঠিক আছে একটা ওয়াজ স্যার আমাকে খুঁজতেছে ফিল করতাম যে একটা চোজেন ওয়ান টাইপ স্টুডেন্ট তো যাই হোক তো কয়েকজন পরে দেখি আমার আরো অনেক ফ্রেন্ড যারা অনলাইনে প্রবলেম সলভ করে তারপরে একদিন শুনলাম যে ছেলেটা প্রবলেম একটাও সলভ করেনি তারপর সে স্যার ফোন করে উৎসাহ করার জন্য তখন মন আরো খারাপ হয়ে গেল কিন্তু তখন বুঝলাম যে স্যারের কত এনার্জি যে স্যার প্রায় অনেক স্টুডেন্টের বাসায় ফোন করে উৎসাহ দেন কন্টেস্ট করার জন্য রিসার্চ করার জন্য এক্সেট্রা এই হলো কাকবা স্যার যিনি শুক্রবারেও আমাদের অনেক সময় সময় পেয়েছেন সন্ধ্যা 7:00-8:00 তো আছি আর মাহবুব স্যারকে যেহেতু আমি সরাসরি শিক্ষক হিসেবে পাইনি কাজেই তার সঙ্গে কাকবা স্যারই ভালো বলতে পারবেন তো আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি কারণ আজকে হয়তো আমার চেয়ে আরো মূল্যবান বক্তব্য অন্য জায়গা থেকে আসবে সবাইকে ধন্যবাদ Thank you, sir. Now I would request our respected special guest, Professor Dr. Akoba, to share his memories and experiences on how CSE started its journey in Bangladesh. ডিপার্টমেন্ট শুরু হয়ে গেল ওনার চেষ্টায়
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আমরা বেশ একটু কনজারভেটিভ। কনজারভেটিভ ইন দ্য সেন্স, যেমন আমাদের অ্যাডমিশন টেস্টের রেজাল্ট আমরা কখনো ওয়েবে দিতাম না। আমাদের আগে ঢাকা ইউনিভার্সিটি দিয়েছে, আমরা বছর দুয়েক দেখেছি যে এটা দেওয়া হলে কেউ মারা যায়নি। জুড়ে দিতে হবে, আমরা ওখানে ভাবি সায়েন্স মানে একটু ইনফেরিয়ার বিষয়, ভেরি আনফর্চুনেট, বিদ্যা বুদ্ধি কম থাকলে মানুষ এই ধরনের হবে আর কি, তাই না? তারপরে এটা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হয়। আমি তখন অ্যাটমিক এনার্জি রিসার্চ এস্টাবলিশমেন্টে চাকরি করে ইউসিলেন ওখানে, তো মাহবুব ভাই এখানে আসি এবং ঠিক হলো যে পার্ট টাইম শিক্ষকতা করব। তখন বেতন পেতাম অ্যাওয়ার্ড টাকা 3000, পার্ট টাইম শিক্ষকতায় প্রতি লেকচারে পুরো 125 টাকা পাওয়া যাবে, 125। তো সংখ্যাটা আসলে কিন্তু আলটিমেটলি আকর্ষণীয় ছিল, তার থেকে বড় আকর্ষণ ছিল যে সামনে পড়াতে আসলাম এটা হলো অবিশ্বাস্য বিষয় যে একটা ডিপার্টমেন্টে ইট অ্যাট্রাক্টেড অল দি স্টুডেন্টস অফ দি কান্ট্রি, ঠিক হবে না কারণ ওখানে শিক্ষক নেই। আমাদের একটা খুবই লোভনীয় ছিল কারণ ওতে 10 মেগাবাইট হার্ড ডিস্ক ছিল, বিশাল আমাদের ছাত্ররা পালা করে সেখানে কাজ করতো, সেটা তো লিখতে হতো আমি কাজ করতে চাই রাত 8টা থেকে 9টা, 9টা থেকে 10টা। মাহবুব ভাই পকেটে হাইট ওটা রাখতো স্যার 4 ফুট 11 ইঞ্চ হবে আর কি, কাউকে উনি বিশ্বাস করতেন না, সব সার্ভিস পকেটে, এবং সেটা পরিষ্কার বোঝা যেত যে পকেটটা নিচু হয়ে গেছে। গেটটা বন্ধ করে কিভাবে যাবে ছেলেরা গাই দেবে, কিংবা ছেলেরা মোহাম্মদপুর আগে দিয়ে বাজার থেকে যাবে। অসাধারণ একটা পরিবেশ
তখন ছিল আমাদের বিভাগে শিক্ষক ভর্তি ছিল না ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর থেকে যারা পাস করত অত্যন্ত মেধাবী যারা তারা আমাদের ডিপার্টমেন্টে শিক্ষক হিসেবে জয়েন করত মা বাবা তাদের প্রত্যেককে ব্রিফ করতে প্রতিটা বিষয় প্রত্যেক দিন ক্লাসে যাওয়ার আগে উনি বলে দিতেন এখান থেকে এই পর্যন্ত পড়াতে এইটা ছিল ওনার গ্রিপ অন দি সাবজেক্ট অসাধারণ গ্রিপ আর কি যে বিট কম্পিউটার অপারেটিং সিস্টেম অর কম্পিউটার আর্কিটেকচার ডিজিটাল টেকনিক্স না উনি বলতেন যে এখান থেকে এই পর্যন্ত পড়াতে হবে এবং অত্যন্ত ডিমান্ডিং ছিলেন অত্যন্ত ডিমান্ডিং ছাত্রদের দিয়ে প্রচুর কাজ করেন হয়তো একজন ছাত্র আসলে যে স্যার আমি অ্যাসাইনমেন্টটা করে দিয়েছি অ্যাসাইনমেন্টটা হয়েছে তো উনি বলতেন না আমি তো অন্য আর একটা কিছু চেয়েছি মানে দুইটা কাজ হয়ে গেল এবং আমাদের ওই ছাত্ররা যারা প্রথম দিকে পাস করেছিলেন দুইটা কম্পিউটারকে বুঝে করে তারা কিন্তু সবাই অত্যন্ত সুপ্রতিষ্ঠিত একটা ডিপার্টমেন্ট শুরুতেই এর এক্সেলেন্স সব ভালো ছাত্র আমাদের ডিপার্টমেন্টে পড়তো অন্যান্য ডিপার্টমেন্টের টিচার আমাদেরকে দেখতে পারতো না একটা নতুন ডিপার্টমেন্ট সব ভালো ছাত্র কেন ওখানে ভর্তি হবে দেখা এবং মা পাইছিলেন সকাল থেকে রাত পর্যন্ত দিন অলওয়েজ ইন দ্য ডিপার্টমেন্ট সবসময় ডিপার্টমেন্টে থাকতেন কোনো না কোনো কিছু করবেন উনি যে পড়ালেখা করেছেন এটা কিন্তু সম্পূর্ণ হার্ডওয়্যারের উপরে এখন যদি ওনার সিভিটা দেখেন উনি তার হারে পাশে ইলেকট্রনিক কমার্সের উপর করে দিয়েছে এবং এখন যত কাজ করেন আমার মনে হয় না ওর কোনো বিষয়ে উনি ওনারা গ্রাজুয়েট বা গ্রাজুয়েট এসে পড়ালেখা করছেন দ্যাট ইজ দি টাইপ অফ কনফিডেন্স যে কোনো বিষয় যে কোনো থিসিস দিতে ওটা ছাত্রের কাছে উনি শিখে ফেলতে তো এইরকম একটা বিভাগ উনি তৈরি করেছেন বলে আমরা মানে যখন আমি আমার জীবনটা অনেক আনন্দে কাটিয়ে গেলাম এত ভালো ভালো ছাত্র আসতে থাকতে মানে এর থেকে ভালো কিছু একজন শিক্ষকের জীবনে হতে পারে না আমাদের শুনে সেরো কম্পিউটার প্রোগ্রামিং এর ওয়ার্ল্ড ফাইন্যান্সের জাজ ওই লেভেলের সম্ভবত আমাদের কথা তা মানুষ শুনে জান আর কোনো বিষয়ে জান বলে আমার মনে হয় না উই হ্যাভ নট আর্নড এক্সেলেন্স অ্যাট দ্যাট লেভেল বাইরে গেলে প্রথমবার ইট ওয়াজ ইন 2003 ক্যালিফোর্নিয়া বেভারলি হিলসে কনটেস্ট আমাকে বিগ বস এর জেনারেল ডিরেক্টর শুভেচ্ছা বলতে জিজ্ঞাসা করলেন সুমি তোমার আমেরিকাতে গেল না কারণ প্রথমে আমেরিকান এম্বাসি থাকে প্রিন্সিপ সন্দেহ করেছে বিষয়গুলো তো সবাই একটু সন্দেহ করে আসে সন্দেহ করেছে বলে সে যায় তো যখন ওয়ার্ল্ড ফাইন্যান্সের সে জাজ হল তার প্রবলেম অ্যাকসেপ্টেড হল আমি তো ভাব আই নেভার থট যে আমরা ওই লেভেলের মানুষ যাই হোক আমি ওর জন্য একটা উপলক্ষণ নিয়ে ওর বাসায় গেছি আজকে পড়ে থাকত তো ওর আম্মা ফুল নেন ফুলে আমার হাতে খেতে দেখে খুব আশ্চর্য বিষয়টা আমার মধ্যে শুরু তো ওয়ার্ল্ড ফাইন্যান্সের চান্স বলে আমরা তো জানি এটা আমাদের অন্যরকম লেভেল তার বাবা মাও জানে না সে ওয়ার্ল্ড ফাইন্যান্সের চান্স এবং শুনতে সুবাদে আমরা সারা দেশে কম্পিউটার প্রোগ্রামিং কনটেস্ট করছি কেউ কিন্তু কখনো প্রশ্ন করে পড়ে না যে আমরা পক্ষপাতিত্ব করেছি এই সমস্ত প্রশ্ন কিন্তু নাই অন্য যে কোনো জায়গায় এই প্রশ্ন উঠবে কিন্তু এইখানে কিন্তু উঠবে না কারণ এই সেন্টিটিটা সেখানে বজায় রাখা আছে তা আমরা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ওরিয়েন্টেশনে যা কিছু করি না কেন এর কৃতিত্বে তাকে যেন ডক্টর মাহবুবুর রহমান আমি আমি একটা কথা জানবো না অনেক অনেক কিছু বলতে পারবেন যেটা আপনিও জানেন মাই লাইফ 86 অ্যান্ড ইট স্টার্ট ইজ লাইক
আমি করে ফেলেছিলাম তাহলে ওই যে তখন যে পীড়াগুলো ব্যথাগুলো তখন যে হার্ড ওয়ার্ক কিভাবে করেছিলেন সিঙ্গেলি উনি আসলে বলতে পারবেন আর কি আমুলগুলো কতটা দেখে নেয় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে রিলেটিভলি ইয়াং হয়ে কোনো ক্লাস করা মোটেই সহজ না সেখানে বয়সের একটা দাম আছে দ্যাট ওয়াজ নট প্রবলেমটি বিকজ হি ওয়াজ প্রিটি ইয়াং ইন দোজ ডেজ সো যে কোনো কাজ করতে বৃষ্টি মনে ওনার অনেক অনেক বেগ পেতে হয়েছে তো আমার এই অবস্থার কথাগুলো শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Thank you, sir, for sharing your valuable memory. I humbly request our chief guest, Professor Dr. Mahbub Rahman Sahib, to enlighten us with his memories and experiences on computer science and engineering started its journey in Bangladesh. যেহেতু আমার কম্পিউটিং ব্যাকগ্রাউন্ড ছিল সেহেতু আমাকে
নতুন কিছু কোর্স অ্যাড করার জন্য বলা হয়। কিন্তু হার্ডওয়্যার রিলেটেড কোর্সেস যেমন ডিজিটাল টেকনিক্স, মাইক্রোসফট ইন্টারফেসিং, উনি বিদেশ ছিলেন সেই সময় উনি ফেরেন এবং উনি ইউনিভার্সিটির ভাইস প্রিন্সিপাল ছিলেন এবং হি হ্যাড নট ইন্টারেস্ট ইন কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং এবং ডক্টর কাইন বলতে বলল যে অ্যাট দ্যাট স্টেজ আমার বয়স 30 বছর ছিল এবং 30 বছর একাডেমিক সেক্টরে একটা কোর্স হিসেবে কাজ করতে পারে বাট উইথ ইন্টারেস্ট অ্যান্ড সাপোর্ট ফ্রম প্রফেসর এন্ড ফ্যাকাল্টি এবং উনি সেই স্বল্প টাকাতেই
সেশন চলছে এবং ওই মুহূর্তে দুইটা ব্যাচ ছিল যাদের নাকি সেশন চলছে আটকানো ছিল একসঙ্গে শুরু তখন আমরা দুইটা ব্যাচকে একসঙ্গে এঁটেছি এবং যেটা আশ্চর্যের বিষয় যে দুই ব্যাচের মধ্যে আমরা সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে ভালো স্টুডেন্টদেরকে যে এনার্জি সে পুরো এনার্জিটা শিখাতে
সেহেতু হয়তো আমাদের একটা লেয়ার ডিসিশন নিলাম, এখন ওটাকে ইনোভেট করতে বা ওটাকে আপডেট করতে হয়তো আমাদের কন্ট্রাক্টরকে ডাকতে হবে, প্রসেসিং একটা প্রসেস যেতে হবে, তিন দিনের মধ্যে একজন সিলেক্ট করতে হবে, হয়তো 3 মাস লাগবে, 4 মাস সময় লাগবে। টিচাররা এত এত সিস্টেম ছিল, তারা বলল যে স্যার কন্ট্রাক্টর থাকবে, আমরা নিজে লাগিয়ে ফ্লোর ম্যাপিং নিয়ে আর কয়লা কেটে আমরা লাগে আগে দিয়ে চাল করতে গিয়ে লাইফ শুরু করি। সেরকম একটা ফিল আছে, মানে ইউকের মধ্যে এটা আরো সারপ্রাইজ। এবং আস্তে আস্তে সেই ডিপার্টমেন্ট গড়ে ওঠে উইথ ভেরি লিমিটেড রিসোর্সেস, এবং লেটারলি হয়তো ডিপার্টমেন্টের টোটাল বাজেট ছিল 5 লাখ টাকা, 6 লাখ টাকা, 7 লাখ টাকা, 10 লাখ টাকা, তাতে সেই সময় দুটা তিনটা কম্পিউটার ইনস্টল করে দিত। আর যেটা ডক্টর কাকুয়া বললো যে আমাদের একটা 10 গিগাবাইটের দিয়েছে, 10 মেগা
তোমরা কাজ করো তোমরা এখানে কিছু কিছু প্রোগ্রামিং বা কিছু ক্লাস বুঝতে পারেন যে আমাদের যে জ্ঞান টিচার তারা তাদের নর্মাল রোডের বাইরেও তারা চিন্তা করে যে হ্যাঁ স্টুডেন্টের ডিপার্টমেন্টে আসা উচিত এবং আমরা ডিপার্টমেন্ট থেকে সাহায্য করতে তো ওদেরকে দেখে আমাদের জ্ঞান টিচাররা যেটা বললো যে তোমরা আসো ক্লাস করো এখানে এবং তোমাদেরকে অর্গানাইজ করতে হবে সবাই সাথে যোগাযোগ করবো আমরা কিছুটা হেল্প করবো আমরা মেশিন থেকে তাদের কন্ট্যাক্ট নাম্বার টাম্বার বের করে দেবো ওদেরকে নিয়ে আসবা এনে রেগুলার ক্লাস হতো ইভেন্ট ক্লাস শুরু হওয়ার আগে এবং তারা মানে খুব উৎসাহিত ছিল কিছু আসতে পারে না জানে জানে তখন যখন এরা ক্লাস শুরু করে এরপরে কিন্তু ডিপার্টমেন্টে আমাদেরকে অন্য ডিপার্টমেন্ট থেকে অনেক কথা শুনতে হবে যে এই ডিপার্টমেন্টে কী করা হচ্ছে এগুলো তো কিছু দিন থাকবে এবং তাদের ট্যাক্স করবে কিন্তু সেই ইয়াং টিচাররা কিন্তু তারা এক্সট্রা লোড নিয়ে নিজেরা সেই কাজগুলো করে এবং ছেলেরা উৎসাহিত থাকে তার যদি রেগুলার মানে এসে জয়েন করল তখন বাজারটা ছাত্ররা জানে এবং ছাত্ররা শিক্ষকদেরকে সেভাবে মানে সম্মান এবং শ্রদ্ধা করত যেহেতু তারা সময় বাইরে দিচ্ছে তবে আমি অন্য ইনস্টিটিউশনের একজন সাথে
আমাদের আমি ডিরেক্টলি মানে জানি না এক্সাক্ট সিচুয়েশন বাট আমার ধারণা যে এখন যে ফ্যাসিলিটিস আছে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আমি যা দেখি প্রচুর ফ্যাসিলিটিস যেটা নাকি শেষ মানে চিন্তা করতে পারছি না তো তার কয়েকদিন বলছিল যে আমাদের মনে হয় আরো বেশি প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড তার মানে প্রোগ্রামিং আর বেশি করা তারপর বিভিন্ন অ্যালগোরিদম এগুলো কে আরিফিনিট করে বিশেষ বিশেষ ইয়ে করা তো সেজন্য আমার মনে হয় যে এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে ফর কারেন্ট অ্যান্ড ফিউচার যে জাস্ট এই ক্লাসরুম লেকচার বা না করার পরে আমার মনে হয় যে ছেলেদেরকে ল্যাবও বেশি ইমপ্রুভ করতে হবে বিশেষ করে বাংলাদেশ কনটেক্সটে যারা নাকি বাংলাদেশে চাকরি করে তাদের তো স্টেট ওয়ে ইউপিটি দিয়ে প্র্যাকটিক্যাল ক্লাস করতে হয় তো সেজন্য বলছি না যেটা হচ্ছে না কত কি হচ্ছে সেটা আমার খুব একটা নলেজ নেই তবে ওইদিকে আমার মনে হয় যে একটু যদি না হয়ে থাকে বা হয়ে থাকলে আরো বেশি পরিমাণে প্র্যাকটিক্যাল ছেলেদের প্র্যাকটিক্যালি কাজটা বেশি ঘরে বেশি সেদিকে মনে হয় আমার ফিউচার নজর থাকছে তো অনেক সময় নিয়ে নিলাম থ্যাংক ইউ ভেরি মাচ অ্যান্ড কোনো প্রশ্ন থাকলে পরে অবশ্যই আমরা Thank you, sir, for sharing such wonderful memories with us. Now I would like to request respected Chairman, Department of Electrical and Electronic Engineering, Dr. Mohammad Kamruzzaman, to say a few words on this occasion. আসলো 1980 সাল বাংলাদেশের প্রথম মেইন ফ্রেম
IBM Brazil থেকে 1980 সালে অ্যাটমিক এনার্জি ফার্স্ট মেইনফ্রেম বাংলাদেশ নিয়ে আসলো 10 কোটি টাকা দিয়ে, সেটা আমরা শহরে বসালাম। বিশাল পরিচয় সেই মেজর জেনারেল সাইদমতি মোহাম্মদ চৌধুরী তৎকালীন সায়েন্স অ্যাডভাইজার সব করে সেটা গঠন করা হলো 10 কোটি টাকা। এবং ওটাকে সেট আপ করতে গিয়ে আমাদের খরচ হলো 2 কোটি টাকা, যে রুমে ওটাকে বসানো হবে তার অনেক আনুষঙ্গিক প্রয়োজন ছিল। তো কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং শিক্ষা বলতে গেলে অ্যাটমিকের অবস্থা যথেষ্ট, কারণ তখন যারা কম্পিউটারে কাজ করতে অ্যাটমিকের সাথে কত তাদের চাকরি বা কাজ করার সুযোগ ছিল না। তো আমি এবার আসি আমাদের যে দুজন আপনাদের দুজন মানে যেটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রফেসর মাহবুবুর রহমান এবং প্রফেসর ক্যারি কোপাল। আমি প্রফেসর মাহবুবুরের কথা বলি, 1982 সাল আমি তখন সিভিল ইঞ্জিনিয়ার, আমি একটা ডিপার্টমেন্টের হেড। মাহবুব সাহেব ইয়াংম্যান, 3 বছর যুবক, শিখে গেছে যেভাবে আমাদের অ্যাটমিকে তিনি আসলে আমার ডাইরেক্ট টার্গেট আসতো আমাদের স্যার জাম সাহেব আসেন তার পরিচয় করে দিই আমাদের। আচ্ছা একটা কথা না বলি না, পাশে কম্পিউটার অ্যাপ্লিকেশন আইসিএস মিস্টার কম্পিউটার সায়েন্সের ডাইরেক্টর ছিলেন মিস্টার স্যার, হি ওয়াজ ট্রেন ফ্রম এমআইটি, এমআইটি থেকে ট্রেনিং পাওয়া, উনি যে আমাদের চৌধুরীর মতো লোককে ট্রেনিং দিয়েছেন। সে কোথা সে আমাকে ডাক্তারের কামার জন্য আসতো দিলাম মানুষের পরিচয় করে দিলেন। তার কম্পিউটারাইজেশন অফ হাঙ্গেরিয়ান রেলওয়ে সিস্টেম, এবং সেই বুয়ে টুনাকে নিয়ে গেল পর্যন্ত কি বলুন তাকে অটল ছিল বুয়ে নিতে পারো বুয়ে টুনাকে নিয়ে গেল। আমি তো বুঝেছিলাম ব্যাটিং কেঁদে গেলেন এলে বিহত ব্যাটিং চেয়ারম্যান হিসাবে রিটায়ার করতেন, আর বুয়েতে যাওয়ার আমরা আজকে পাচ্ছি প্রফেসর মাহবুবুর রহমান দেশ চাকরির কথা দিচ্ছেন। একটা কথা বলি, ওনার ডেডিকেশন 83তে শেষের দিকে আমরা মাহবুবকে জয়েন করেছে, আমার কলেজ ছোট বয়সে চল মাহবুবকে একটু বুয়েটকে দেখে আসি। বিকাল 4টা সাড়ে 4টা ওর সিসি টিভি ব্যাপার নিজানা করতে উনি গেলেন 4টা রুম মানে 4টা লোক খান পাবে, আমরা 3 জন গেছিলাম। যে কি মাহবুব এক রুমের মধ্যে যেটা আমি ভুলতে না গেলি না আমার এখনো চোখে ভাসে, যে মাহবুব একটা অন্ধকার ছোট রুমের মধ্যে একটা কম্পিউটারে কাজ করছে। আমাদের আর তার এই গুণ হবে আপনি আসলে কি করবেন না ভাই, তোমাকে দেখতে আসলাম শুনলাম তুমি তো জবাবে ফেরত ফেলতে দিতে কি করছে জানে, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার কিবোর্ড ছিল না তখন, কম্পিউটারে কিবোর্ড ছিল না, সে নিজে ডিজাইন করে লোহা লোহা রডকে কিবোর্ডে যে বিয়ার আছে না টপগুলো যেটা আমরা টপ করি কি করছে জানে, পাখির টুকরা ছোট ছোট পাখির টুকরাকে ছোট ছোট পাখি করে কেটে সে লোহার মঙ্গল রডের উপরে ওই কাঠি টুকরে বসে দেখতে পাচ্ছি কিবোর্ড। আমি 10 মিনিট হাত রেখে দেখলাম আমি মাহবুব এটা করেছি কি কাজ করছি, এই কারণে কলেজে কোলন কোলন 2 লক্ষ টাকা কম্পিউটার সে লোক আমার ব্যাংকের সঙ্গে কথাবার্তা বলে তখনকার দিনে 15 থেকে 20 হাজার কম্পিউটার কিনেছিল 10টা সেগুলো সে কনফার্ম করেছিল। এন্ড ইট ওয়াজ ওয়ার্কিং নাইস, আমি পরে অফিসে বললাম ব্যাটারকে স্যার কি দেখে আসলো মাহবুব বাকি টুকুরে কেটে কেটে কিবোর্ড বানিয়েছে লম্বা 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 রক্তে বানিয়েছে সে কিবোর্ড করে ফেলছে, তা ডেডিকেশন আর কিছু বললাম না। কেন আমার দেশের লোক সম্বন্ধে সবার সামনে বলছে তো আমাদের চিজ কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর ইয়েতে শিক্ষায় আমরা আমাদের উচ্চ সৌভাগ্য আমরা প্রফেসর সৈয়দ মাহবুবুর রহমান মতন রেসি টেবিল সাহারি আর কি সাহারি আপন বড় মামা
আমার কলিগ সেটা এত লিখাইতে কিভাবে মেয়ে ইঞ্জিনিয়ার কাজে করতে দিতে হবে ওই মামার কাছে শুনতাম ভাগ্যের কথা কম গল্প শুনতাম এখন নিয়ে সাহায্য আচ্ছা আমি উঠতে পারবো না আমি বাংলাদেশের কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর যে দুই বিভাগ তাদের ধন্যবাদ জানাচ্ছি সময়টা আমার দিন আসার জন্য আমি আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি আমি কিছু বলার সুযোগ দেওয়ার জন্য ইসলাম Thank you, sir. Now requesting Honorable Pro Vice Chancellor, Southeast University, Professor Dr. Mohammad Humayun Kabir Chaudhry, for his speech. এটা যদি আমরা এইভাবে করি
সেটা পজিটিভ নেগেটিভ সব দিক গুলো সম্পর্কে সে আমাকে বলবে একবার যে জিজ্ঞেস করলাম যে তোমার কাছে খুব পেন দিয়েছে না আমার কলিগরা সব করেছে চেয়ারম্যান স্যার কাছ থেকে আমি অ্যাডভাইস নিয়েছি আমি জাস্ট এটাকে অ্যাকোমোডেট করেছি মানে সে কিছু করে আমি খুব ফোন করেছিলাম এর মধ্যে হঠাৎ করে বেশ কয়েকবার আসতে হয়েছে ফোন করেছি কিন্তু স্যার আমি আসছি আসতে একটু দেরি হয়েছে নর্মালি যেটা পাই আমি শুনলাম তার বাচ্চাটা অসুস্থ ছিল তাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল ডাক্তারের কাছ থেকে দেখে বাসায় বোধ হয় ও নিয়ে যায়নি হয়তো বা তার ওয়াইফকে দিয়ে বাসায় পাঠিয়ে দিয়ে সে সরাসরি আমার কাছে চলে আসছে দুপুর হয়ে গেছে আমি জিজ্ঞেস করলাম আশিক তুমি কি খেয়েছো জি স্যার আমি ওর সামনে কিন্তু আমি আমার লাঞ্চ করেছি এবং তারপরে যখন আমি আবার ফোন করলাম তিনটার দিকে সাড়ে তিনটা আমাদের মিটিং ছিল আমি শুনলাম সরাসরি সে বলেনি তার অফিস থেকে আমি খবর পেয়েছি সে আসলে লাঞ্চ করছে সে খেয়েছে হয়তো বিস্কিট খেয়েছে কিন্তু ওর বলে কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের টিচার আমি ভালো বলে না মিথ্যা কথা বলে না কারণ আমি একবার আমাদের প্রফেসর এম কায়কুবাদ ওনার মুখ থেকেই শুনেছিলাম উনি আমাদের বিভিন্ন সহযোগিতায় কখনো না বলে আমি এটা শুনিনি একদিন বলছিলেন নাস্তা খাচ্ছেন আমরা একটা ইন্টারভিউ বোর্ড এসেছিলাম নাস্তা করার সময় আমার দিকে তাকিয়ে তারপর বলছেন যে আমি সবসময় বাসায় সব থাকি সত্যি কথা বলে আমি এখানে যেটা খাচ্ছি আমি কিন্তু যেটা খাচ্ছি আমি কিন্তু ভাত খাচ্ছি আমি বাসায় গিয়ে সাতটা আটটার দিকে ও ফর্মেশন ডিগ্রি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করতে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা বিশ্ববিদ্যালয়ে যান এমবিএ তো তখন প্রথম কম্পিউটার জিনিসটার সঙ্গে পরিচিত হই আমাদের একটা কোর্স ছিল কম্পিউটার প্রোগ্রামিং আমরা তখন ফোরট্রান আর কোবল এই দুটো ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করতাম তখন ছিল 88 কলামের সেই মাধ্যমে কাজ করা বড় বড় শীটে অঙ্কুট আসতো তো সেই সেটা আমাদের জন্য একটা মানে খেলার বস্তু আমরা তিন বন্ধু একসঙ্গে ছিলাম আমরা ওই দুলুকে নিয়ে অনেক যোগ করতাম নিজেদের মধ্যে কারণ এই ধরনের একটা সাবজেক্ট সঙ্গে প্রথম পরিচয় হয় গার্বেজ ইন গার্বেজ আউট কিছু কিছু টার্মিনোলজি ছিল যেটা প্রথম দিকে আমাদেরকে ফিক্স পয়েন্ট ফ্লোটিং পয়েন্ট এগুলো তখনই প্রথম আমাদের ভোকাবুলারিটা আসে যাই হোক 1971-এ সেই মুক্তিযুদ্ধে ব্যক্তিগত থাকায় আমার যদিও 1971-এ অগস্টে আমার ডিগ্রি হয়ে যায় আমি দেশে ফিরি জানুয়ারির 20 তারিখ 72 সালে স্বাধীনতার পরবর্তীতে সেই সময়টিতে বাংলাদেশের স্বাধীনতার আন্দোলনের ক্ষেত্রে প্রবাসী জনমত সংগঠনের ক্ষেত্রে কিছুটা কাজ করতে পেরেছি সেজন্য নিজেকে গর্বিত মনে হয় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইবিতে জয়েন করি 1972-এর 8ই ফেব্রুয়ারি তখন আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রে তার সঙ্গে আমার পরিচয় হয়েছিল কারণ আমরা আইবি এর বেশ কিছু ফ্যাকাল্টি তখন এমবিএ করার জন্য গিয়েছিলাম তো খলিলুমান খান কেয়ারকে যাকে আমরা বলতাম শর্ট নাম নিকলে মানে অ্যাব্রিভিয়েট করে ছাত্র মতো কেয়ারকে আমরা বলতাম খলিলুমান খান স্যার উনি ছিলেন প্রথম এই কম্পিউটার প্রোগ্রামের পোস্টটা উনি নিতেন এমবিএ ছাত্রদের জন্য আর এছাড়া উনি একটা ওই শিল্প ক্ষেত্রে বানানো যারা আগ্রহী ছাত্র তাদের ট্রেনিং এর জন্য এই কোর্সটা চালু করেন যেটা আমাদের একটা আইবির একটা ট্রেডিশন ছিল আমরা ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট প্রোগ্রাম বলতাম এবং তখন এই ছাত্রদের প্র্যাকটিক্যাল করা এবং আইবির ছাত্রদের প্র্যাকটিক্যাল করার জন্য ইউএসএ এর একটা কম্পিউটার ছিল আধুনিক কোর্ট বিল্ডিং ইন দ্য 70s সেখানে তারা যেত এবং দেখতাম যে তার জন্য ছাত্রদের গভীর আগ্রহ ছিল বিশেষ করে বাইরে থেকে অনেক অ্যাপ্লিকেশন আসতো এই ট্রেনিং কোর্সটা আইবিএতে করার জন্য যাই হোক পরবর্তীতে আপনারা শুনেছেন কিভাবে কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং একটা নতুন একটা সাবজেক্ট হিসাবে আসলো যেটার মূল কার্যক্রম পরিচালনা করার জন্য আজকে কৃতিত্বের দাবিদার আমাদের এখানে যারা মঞ্চ পুরুষরা আছেন ডক্টর সৈয়দ মরহুমুর রহমান এবং ডক্টর কায়কবাদ ওনারাই ছিলেন প্রথম পথিকৃত তো আমি আজকে তাদেরকে সাউথইস্ট বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই আমরা ডক্টর কায়কবাকে প্রায়ই আমাদের বিভিন্ন কর্মসূচিতে পাই উনি আমাদের প্রতি অত্যন্ত সদয়
যখনই ওনাকে ডাকা হয় কোনো কাজে উনি সাথে সাথে আমাদের কাছে আসেন এবং সেই জন্য তার মহানুভবতার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু ডক্টর সৈয়দ মাহবুব আলমকে আমরা আজকে পেয়েছি, হয়তো আবার কবে পাবো তার নিশ্চয়তা নেই, কিন্তু ওনাকে আমরা আগাম আমন্ত্রণ জানাচ্ছি। আপনি যখনই বাংলাদেশে আসবেন অনুগ্রহ করে আমাদের জন্য একটি দিন বা আধা বেলা আপনি রাখবেন আমাদের ছাত্রদের জন্য। আমরা দুঃখিত আজকে আমাদের ছাত্ররা নেই, আমাদের সেমিস্টার ব্রেক চলছে, ছাত্র থাকলে হয়তো এখানে জায়গা হতো না, অনেক ছাত্র আপনার বক্তব্য শোনার জন্য আসে। এই যে আপনারা যে জিনিসটি শুনলেন আজকে যে যে কোনো বিষয় বাংলাদেশে ভালো কিছু করার নতুন কিছু করার মতো অনেক ঝুঁকি আছে, যে ঝুঁকি নিয়ে যে ঝক্কি নিয়ে যে ত্যাগ ও দীক্ষা নিয়ে যে বেসনা নিয়ে ওনারা কাজ করেছেন আপনি দেখছেন, ঠিক একই জিনিস আমাকেও হওয়াতে হয়েছে। 1987 যখন বিবিএ প্রোগ্রাম প্রথম লঞ্চ করতে যায় সেখানে বাধা এসেছে, বাধা ভেতর থেকে এসেছে, আমরা যেটা শুনলাম যে কুয়েটের ভেতর থেকে আমাদের বাধা ছিল, জেলা ছিল, বিভিন্ন বিভাগে চোখ কাঙানি ছিল, এসব উপেক্ষা করে ওনারা কিন্তু এটা প্রবর্তন করতে পেরেছে। আমরাও মহান আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাই যে এই কিন্তু আমরাও বিবিএ প্রোগ্রাম চালু করতে পেরেছি সব বাধা বিপত্তি অতিক্রম করে, যদিও আমাদেরকে 5টি বছর পিছিয়ে দিয়েছে। 1987 সালে যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল 5000 ছাত্র 40টা সিটের জন্য আবেদন করেছিল, সেই প্রোগ্রামটা আমরা লঞ্চ করতে পারি 1993 সালে। এটাই হলো কিন্তু ইতিহাস, এবং এটা আপনারা দেখবেন যে কোনো ভালো কাজের পিছনে যে কোনো নতুন কাজের পিছনে বাধা আসে প্রচুর। তবে আসল কথা বলি বাধা বিপত্তিকে এগিয়ে নিয়ে যারা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন তারাই শেষ হাসিটা আসে। আজকে আমরা সত্যি আমাদের আনন্দ লাগে যখন দেখি যে আজকে বিবিএ প্রোগ্রাম এই প্রোগ্রাম করার জন্য হাজার হাজার ছাত্র বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে পপুলার সাবজেক্ট যদি করেন ছাত্র সংখ্যার বিচারে তাহলে বিবিএ প্রোগ্রাম। এরপরে আসছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার। আমরা দেখছি মাঝখানে কিন্তু একটা দুঃসময় গেছে, যেমন কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ আমাদের ছাত্র কম ছিল, কোনো কোনো বিভাগ রিলেটেড বিভাগ আমাদেরকে বন্ধ করে দিতে হয়েছে, কিন্তু আজকে আবার সেই মরা গাঙ্গে জোয়ার আসার মতো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং প্রচুর ছাত্র আসছে। আমরা এই জন্য আশাবাদী, এক্ষেত্রে কিন্তু অনেকগুলো ক্ষেত্র এখানে কাজ করছে, কাজ করছে। আমার মনে আছে 74 সালে আমাদের ডক্টর আলিমুল্লাহ মিয়া, যিনি আমাদের ভাইস চ্যান্সেলর, উনি আমার সহকর্মী ছিলেন, উনি বোম্বেতে একটা কনফারেন্সে গিয়েছিলেন কম্পিউটার তিনি সত্তরের সময় 30 বছর যুবক থাকেন তাহলে আমরা 70 সাল থেকে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিভাগ চালু হয়ে যেতে পারেন। আমরা যে কথাটি প্রফেসর সাহেব বললেন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিভাগ, আমি মনে করি সাথে বিশ্বের পরিবারে ওনারা একটু ব্যতিক্রম, ভিন্ন ধর্মী, ওনাদের সাবজেক্টটা ভিন্ন, ওনাদের যারা ফ্যাকাল্টি তারা দে আর নট মোটিভেটেড বাই মানি। উনি একটা বাজেট করেছেন, এত বড় একটা প্রোগ্রাম করেছেন, মাত্র 8000 টাকা বাজেট করেছেন, যেখানে আমার বিজনেস স্কুলে যদি কোনো প্রোগ্রাম করে সেখানে হয়তো 20,000, 25,000, 30,000 টাকা দেয়। আমি বলছি যে এখান থেকে একটা পয়সা কাটা যাবে, যা আছে ডক্টর আমাদের সাহায্য যেটা দিয়েছে সেটাই আমরা মেনে নিয়েছি। কারণ আপনি হয়তো শুনেছেন যে ওনারা যে এসি লাগবে প্রত্যেকটা চেয়ারম্যান জন বা রুমের জন্য আমরা এসি বরাদ্দ করেছি, অথচ ওনার এসি উনি হয়তো কাজ করছে না বা ফ্যানটা খারাপ এই ব্যাপারে কোনো রকম উনি আমরা দেখেছি অত্যন্ত কম বেতনে ওনারা এখানে চাকরি করছেন এবং ওনারা আমাদেরকে অনেক কিছু দিয়েছেন, শুধু ছাত্রদের পড়ানোটা পারেন, এই বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ সফটওয়্যার ওনাদের দ্বারাই প্রবর্তিত, ওনারাই এটাকে ম্যানেজ করছেন। আমরা গর্বিত এই বিভাগ নিয়ে, এই বিভাগের শিক্ষককে নিয়ে যারা আমাদের ফিচার প্রফেসর্স বা টিচার্স হিসেবে আমরা ডিসপ্লে করি ওয়েবে, আমরা ওনাদের ডিগ্রি গর্ব। আশা করি আমরা আরও বহুদিন এই গর্ব ধরে রাখতে পারবো, আপনাদের ছাত্ররা হয়তো ফিরে এসে এখানে শিক্ষকতা করবে বা গুগলের চান্স পাবে বা বিভিন্ন জায়গায় তারা কার্যক্রমের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ে সত্যিকার
এম্বাসেডর হিসেবে কাজ করবেন এই বিশ্ববিদ্যালয়ের সুনাম আরো দিন দিন উন্নত বৃদ্ধি করবে এই কামনা করে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য ডক্টর সৈয়দ মাহবুব রহমান ডক্টর কারাগারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। Thank you, sir. And now I would like to request our Honorable Vice Chancellor to present the honorary request to our chief guest. And then I would like to request our Honorable Pro Vice Chancellor to present that request to our special guest. সেই শিক্ষাটা আজকে নিলাম।
কি শুরু করে দিয়ে থাকি তারপরে আমরা যেহেতু আয়োজন করতে পারি এবং আমাদের ছাত্র শিক্ষক আমরা সবাই উপকৃত হতে পারি। আমি যখন প্রথম থেকে এখানে বসি আমার পাশে দিয়ে ছিলেন সুভাষ দিনে তখন এই দিকে ওই দিক থেকে এই মেশিনটা থেকে কিছু ঠান্ডা ব্যাপার বেরোচ্ছিল কিন্তু এক বছরের বক্তব্যের পর থেকে আমার এই দিক থেকে কিছু উষ্ণতা অনুভব করতে থাকলাম এবং পরে বুঝলাম ছোট বাবা এখানে আমার বসারই কথা ছিল না বসতে পেরে নিজে গর্বিত এবং আপনার সুন্নত আমার আল্লাহ বাতিয়েছে আমি কোন ইংল্যান্ডে গেল আমার নাম করে শুনতে পারে নাই কারণ আমি কোনো থাকি না আমার কথা রাখি নাই আপনারা অনেক কথা বললেন আসলে বিজ্ঞানের প্রথম এভাবেই হয় প্রথম জিনিসটার মধ্যে অবিশ্বাস থাকে তারপর বিশ্বাস হয় প্রথম জিনিসটার প্রতি একটা কৌতুক থাকে পরবর্তীতে আস্থা আসে আমার বয়স তখন তো সম্ভবত চার পাঁচ হবে গ্রামের বাড়িতে গিয়েছি গ্রামের বাড়িতে ঘুরতে যাওয়া হয় না থাকি ছোট মহর্ষ স্বভাবে হঠাৎ দেখি বড় একটা আহত হচ্ছে জিজ্ঞেস করলাম কি হচ্ছে তো গিয়ে দেখো বড়বড়ি আসছে দৌড় দিলাম রাস্তায় গিয়ে দেখলাম পুরাতন মডেলের মোটর সাইকেল কে জানি চালিয়ে যাচ্ছে একটা বড় বড় আওয়াজ হচ্ছে সেই জন্য নাম কি বড়বড়ি আমাদের কয়েকটা বাড়ি আছে শহরে কিছু উচ্চতর সরকারি কর্মকর্তা আমাদের বাড়ি খারাপ একজন ডাক্তার সাহেব ছিল মেরে দিয়েছে মেরে দিয়ে নিয়ে বোধহয় একটা অফিস ছিল ওখানে ইঞ্জিনিয়ার সাহেব থাকতেন মহকুমার প্রধান ছিলেন উনি এবার এনেকে লেখাপড়া করতে গেলেন আসার সময় একটা টেলিভিশন নিয়ে আসলাম এবং ঢাকা থেকে অভিগম দূরত্বটা অনেক বেশি নর্মালি দেখা গেল যে ছবি আসবে না পরে আমার ভাইয়ের একটু বড় তার চ্যানেল বা ইমেল বলেন সাংঘাতিক শক্তিদার মানুষ খুব বড় বাস নিয়ে আসতেন বাসের আগে ইঞ্জিনে লাগানো হলো এই গানে করো পায়ে করো নিচে থেকে চিল্লানো হচ্ছে হঠাৎ করে দেখা গেল যে চুরচুর চুরচুর কি জানি হচ্ছে হ্যাঁ এটা মানুষ দেখা যাচ্ছে জনসভার মানুষ হবে আসলে এখন নষ্ট হবে এই চিন্তা দেখি সবসময় পরে অবশ্য আমরা কিছু কিছু ছবি দেখা শুরু পেয়েছিলাম বিজ্ঞানটা এভাবেই আসে আর তোমাদের অনুরোধ করবো যে এমনি একটি কথা যাদের কাছ থেকে শুনলাম তারা কিন্তু আসলে ক্রিয়েটর তার নট অনলি সায়েন্টিস্ট নট অনলি ইঞ্জিনিয়ার তার ক্রিয়েটর তারা ক্রিয়েট করেছেন তারা যেহেতু একটা ডিপার্টমেন্ট ক্রিয়েট করেছেন এটার পিছন দিয়ে তোমরা অগণিত কম্পিউটার সায়েন্টিস্ট তারা জন্ম দিয়েছেন এবং তারা জন্ম দিতে দিয়েছেন বলেই কিন্তু আজকে 2016 এসে বলতে পারি যে আমাদের দেশে অনেক বড় ভালো ভালো কম্পিউটার আছে কিন্তু 1987 আমি ম্যানচেস্টার ইউনিভার্সিটি পড়তে যাই তখন ওখানে গিয়ে কম্পিউটার প্রথম দেখি একটা কম্পিউটার দেওয়া আছে টেক্সটাইল ডিপার্টমেন্টে বোধহয় 20-50টা কম্পিউটার আছে ওখানে গিয়ে বসি কিছু বুঝি বুঝি না আমার ছোট একটা কোর্স করতে গিয়েছিলাম বার্মিংহামে সেটা ছিল ম্যানেজমেন্ট ফর ইঞ্জিনিয়ার্স অ্যান্ড সায়েন্টিস্ট ওখানে চাইনিজ একটা ফ্রেন্ড ছিল ও দেখা গেল কম্পিউটারটাকে একটা না বানিয়ে ফেলেছে আমরা স্যার কত পিছনে আছে সেটা একটু বলতে চাইলাম যে এখন আর আমরা সেই পিছনে নাই এখন আমাদের সঙ্গে টাইপবাদ আছেন এখন আমাদের সাথে জামিনের চৌধুরী বা মাহবুব সাহেব আছেন মাহবুব সাহেব ওয়ার্ল্ডকে আবৃত করেছেন কম্পিউটার সায়েন্সকে পপুলার করতে গিয়ে বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আর বাংলাদেশে কম্পিউটারকে যিনি আলোকিত করেছেন পপুলার করেছেন তিনি হচ্ছেন মিস্টার কায়কোবাদ আমি তাকেও আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আপনাদের যারা আছো স্টুডেন্ট তোমাদের
তোমাদেরকে ধন্যবাদ এই বন্ধের দিনে তোমরা এসেছো। তবু আরো খুশি হতাম যদি তোমরা তোমাদের বন্ধুদেরকে এই মোবাইল দিয়ে ফেসবুকের মাধ্যমে খবর দিয়ে আজকে নিয়ে আসতে পারবে। আরেকটু ভালো